পাকিস্তানের থান্ডার ফাইটার জেট কিনতে রীতিমতো লাইন দিচ্ছে বিভিন্ন দেশ। চিরশত্রু ভারতের রাফাল ভূপাতিত করার দাবি করার পর থেকেই JF-17 এর কদর বেড়েছে একেবারে চোখে পড়ার মতো। একসময় যা ছিল কেবল পাকিস্তানের আকাশ রক্ষার ঢাল, আজ তা সৌদি আরব থেকে শুরু করে বাংলাদেশ, ইরাক, ইন্দোনেশিয়া এবং লিবিয়ার ন্যাশনাল আর্মি সবার চাহিদার শীর্ষে। কিন্তু ঠিক কী কারণে এর এত জনপ্রিয়তা? গত বছরের সেপ্টেম্বরে সৌদি আরব ও পাকিস্তানের মধ্যে পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি সই হয়। তখনই স্পষ্ট হয়ে গিয়েছিল রিয়াদ আসলে ইসলামাবাদের কাছে কি চাইছে। মূলত পাকিস্তানের নিজস্ব প্রযুক্তিতে তৈরি এই JF-17 থান্ডার যুদ্ধবিমানের দিকেই নজর ছিল তাদের। স্যান্ডেলিনা সো, রূপচর্চায় আভিজাত্য। 2019 এবং সাম্প্রতিক 2025 সালের ভারতের সঙ্গে আকাশযুদ্ধে JF-17 থান্ডার নিজের সামর্থ্যের প্রমাণ দিয়েছে। দাবি করা হচ্ছে ফ্রান্সের তৈরি $9 কোটি রাফাল যুদ্ধ বিমানের বিপরীতে পাকিস্তানের এই সাশ্রয়ী বিমানটি অভাবনীয় নৈপুণ্য দেখিয়েছে। আর এই ব্যাটল টেস্টেড বা রণক্ষেত্রে পরীক্ষিত সাফল্যই একে বিশ্বের কাছে জনপ্রিয় করে তুলেছে। কম খরচ অথচ দাপুটে পারফরমেন্স, এই সমীকরণেই এখন মজেছে বিশ্বের শক্তিশালী দেশগুলো। গেল মে মাসে 2 পরমাণু শক্তিধর প্রতিবেশী দেশ পাকিস্তান ও ভারত যখন সংঘাতে জড়িয়েছিল, তখনই বিমানের পরীক্ষা হয়ে গেছে। ভারতের হাতে থাকা ফ্রান্সের তৈরি রাফাল যুদ্ধ বিমানের বিরুদ্ধে JF-17 দারুণ পারফরমেন্স দেখিয়েছে বলে দাবি করা হচ্ছে। আর এরপরই অন্য দেশগুলো এতে কিনতে রীতিমতো লাইনে দাঁড়িয়ে গেছে। বর্তমানে জনপ্রিয়তার শীর্ষে থাকা ব্লক 3 বা ব্লক 2 সংস্করণটি 4.5 প্রজন্মের যুদ্ধবিমান হিসেবে স্বীকৃত। এর কিছু বিশেষ বৈশিষ্ট্য হলো, এতে রয়েছে অ্যাক্টিভ ইলেকট্রনিক্যালি স্ক্যান্ড অ্যারে রাডার, যা অনেক দূর থেকে একসঙ্গে একাধিক লক্ষ্যবস্তু নির্ভুলভাবে শনাক্ত করতে পারে। JF-17 এর জনপ্রিয়তার প্রধান তুরুপের তাস হলো এর দাম। যেখানে একটি ফরাসি রাফায়েল কিনতে খরচ হয় $9 কোটি বেশি বা সুইডিশ গ্রিপেন কিনতে লাগে $10 কোটি, সেখানে একটি JF-17 থান্ডার পাওয়া যাচ্ছে মাত্র $2.5 থেকে $3 কোটি। ইসলামাবাদ থেকে মাত্র 50 মাইল দূরের কারখানায় তৈরি এই যুদ্ধবিমানটি আজ বিশ্ব রাজনীতির সমীকরণ বদলে দিচ্ছে। সাশ্রয়ী দাম আর যুদ্ধক্ষেত্রে প্রমাণিত শক্তির মিশেলে পাকিস্তানের JF-17 থান্ডার সত্যিই এখন বিশ্ব আকাশ সীমার এক নতুন গেম চেঞ্জার। সুমনা মোস্তফা, কালবেলা।